আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি ডিমের একটা মজাদার রেসিপি যেটা রুটির সাথে একদম পারফেক্ট যায়। এছাড়াও লুচি ও পরোটার সাথেও ট্রাই করতে পারেন। তো প্রথমেই নিয়ে নিচ্ছি একটা ননস্টিক প্যানে 2 টেবিল চামচের মতো তেল। এবার দিয়ে দিলাম 1 চা চামচের মতো জিরে। আর এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া। তো এটাকে দিয়ে আমরা পেঁয়াজটাকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এতে করে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে আসবে। 4 থেকে 5 মিনিট আমরা খুব ভালো করে এটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা অনেকটাই সফট হয়েও এসেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো গ্রেট করে রাখা আদা, 1 চা চামচ গ্রেট করে রাখা রসুন। তো এটাকে দিয়ে আরও 2 মিনিট ভালো করে ফ্রাই করে নিয়েছি। তো ফ্রাই করার পর এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর এবারে দিয়ে এটাকে আরও 2 মিনিট ফ্রাই করে নিচ্ছি। তো এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবার পর এবার শুকনো মশলা অ্যাড করার পালা। আমি এখানে অ্যাড করছি 1/2 চা চামচের মতো হলুদের গুঁড়ো, 1/2 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে অ্যাড করছি স্বাদ মতো নুন। তো আমি এখানে অল্প করেই নুন অ্যাড করে দিলাম। আর এবার এখানে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলার সাথে আমি খুব ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। ভেজে নেবার পর এতে অনেকটাই তেল ছেড়ে আসবে আর আমি এখানে এবারে 2 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব। ঢেকে রাখার ফলে টমেটোটা অনেকটাই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর অনেকটা পানি ছেড়ে দেবে। তো 2 মিনিট ঢেকে রাখার পর স্লো আছে টমেটোটা মোটামুটি ভালোই পানি ছেড়েছে। পানিটাকে একটু ড্রাই করে নেব। আর এবার আমি এখানে অ্যাড করব 1/2 চা চামচের মতো গরম মশলা। তো গরম মশলা দেবার পর হালকা হাতে একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4টি ডিম সিদ্ধ, আমি এইভাবে কেটে নিয়েছি। আর এবার আমি লঙ্কা কুচি স্বাদ মতো আর 2 টেবিল চামচ ধনেও পাতা কুচি মিক্স করে দেবো খুব হালকা হাতে। এই কাজটা করতে হবে, নাহলে ডিমের কুসুমগুলো ভেঙে যেতে পারে আর ডিম থেকে আলাদা হয়ে যেতে পারে। আর এবার আমি এখানে অ্যাড করে দেবো 2 টেবিল চামচের মতো পানি, কারণ ডিমটাকে বেশি নাড়া যাবে না, তো মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই জন্য আমি এটাকে অল্প পানি দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। আর এটার পানি শুকনো করে এটাকে আমি সার্ভ করে নেব। মাইশার বকবক তো শুনেই ফেলেছেন, মাইশার ভীষণ পছন্দ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। খুবই সিম্পল এবং চটজলদি বানানো যায় আর বড় থেকে বাচ্চা সকলেরই টিফিনে এটা রুটির সাথে দেওয়া যেতে পারে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।